আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে একটি BL20 একটি সেট আছে যেটার ডিসপ্লে ভাঙা। দেখবো যে কিভাবে ডিসপ্লেটি রিপেয়ার করা যায়। দেখে নিই। এই দেখুন আমাদের ডিসপ্লেটি দেখা যাচ্ছে ভাঙা, একেবারে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো এখন আমরা এই ডিসপ্লেটি চেঞ্জ করে এটা আমরা পুনরায় আগের মতো ব্যবহার করতে পারবো। চেঞ্জ করার জন্য এটাকে সর্বপ্রথম আমাদের খুলে নিতে হবে। আমাদের ফোনটি খোলা হয়ে গেছে। এখন আমরা ডিসপ্লেটি আলাদা করে নিব ফোন থেকে। ওয়ালটনের প্রিমো R4 এর ব্যাটারি পাওয়া যাবে? ওয়ালটনে কোথায় পাবো এখানে? সামনে দোকান আছে, দেখেন। এর ভিতরে আছে? দেখুন আমাদের ডিসপ্লেটি আলাদা করে নিচ্ছি ফোন থেকে। এখন আমাদের নতুন একটা ডিসপ্লে আনলাম। এ হচ্ছে আমাদের নতুন একটি ডিসপ্লে, 16 পিনের ডিসপ্লে। এটিও আমাদের ছিল 16 পিনের ডিসপ্লে। তো আমরা এটা চেক করে দেখব যে এই ডিসপ্লেটি আসে কিনা। আমরা এটা সরাসরি ঝালাই করে দেখব না, কারণ যদি আমার ডিসপ্লেটি সমস্যা থাকে তাহলে ডিসপ্লেটি বাদ হয়ে যাবে। তাই আমরা এটা আগে চেক করে দেখব যে ডিসপ্লেটি ঠিক আছে কিনা। এর জন্য প্রথমে ব্যাটারিটা লাগাবো। ব্যাটারি লাগিয়ে এখন ডিসপ্লেটি চেক করে নিব। দেখুন আমাদের ডিসপ্লেটি একবারে ক্লিয়ার অরিজিনাল ডিসপ্লের মতো চলে এসেছে। তো আমরা এখন এই ডিসপ্লেটি ঝালাই করে ডিসপ্লেটি ব্যবহার করতে পারবো, কাস্টমারকে ডেলিভারি দিতে পারবো। তার জন্য প্রথমে আমরা
এটা ঝালাই করে নিব। ঝালাই করার জন্য আমরা খেয়াল করব যেন ব্যাটারিটি কোনোভাবে লাগানো না থাকে। ব্যাটারিটা আগে আমরা আলাদা করে নিব। এখন এটি আমরা ঝালাই করে নিব। হ্যাঁ, আমাদের ঝালাইটি হয়ে গেল। এখন আমরা এটাকে ক্লিন করে নিব কোনো টিস্যু দিয়ে, তারপর থিনার দিয়ে জায়গাটিকে ক্লিন করে দিব, যাতে পরবর্তীতে কোনো শর্ট টট থাকার সম্ভাবনা না থাকে। দেখুন আমাদের ডিসপ্লেটি একবারে সুন্দর মতো লেগেছে। এটি আমরা চেক করব যে আসলে ডিসপ্লেটি আসে কিনা ঠিক মতো। ঠিক আছে, আমাদের ডিসপ্লেটি একবারে ক্লিয়ার। এখন আমরা প্রথমেই ডিসপ্লের উপরে কাগজটিকে উঠে ফেলবো। এখন উপরের পার্টটি লাগিয়ে দিব। আচ্ছা, আমাদের ডিসপ্লেটি কমপ্লিট হয়ে গেল। এখন নাটগুলো লাগিয়ে এটাকে আমরা কাস্টমারের কাছে ডেলিভারি দিতে পারবো। আমাদের ফোনটি কমপ্লিট হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আমার পরবর্তী টিউটোরিয়ালের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।